হ্যালো স্টুডেন্ট, ওয়েলকাম টু আড্ডা 24/7 বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। নমস্কার, আমি সুমিত স্যার। WBSSC গ্রুপ সি পরীক্ষা হয়ে যাবার পর এখনো কিন্তু পড়া শেষ হয়নি। কেন? কারণ WBSSC ক্লারিক্যাল যে পোস্টের পরীক্ষাটা তোমরা দিয়ে উঠলে, এবার তোমাদের কিন্তু টাইপিং টেস্ট অর্থাৎ কম্পিউটার টেস্ট। আর এই কম্পিউটার টেস্টে কারা কারা ডাক পেতে চলেছো, কত নাম্বার তুমি স্কোর করলে তুমি কম্পিউটার টেস্টের জন্য প্র্যাকটিস শুরু করতে পারো, ঠিক আছে? এবং কম্পিউটার টেস্টে কিভাবে পরীক্ষা হবে, কেমন ধরনের পরীক্ষা হবে, কিভাবে তুমি এই কদিনের মধ্যে কম্পিউটার টেস্টিং জায়গাটাকে নিজেকে রেডি করবে, এই সমস্ত বিষয়ে কথা বলার জন্যই আজকের এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো যারা যারা WBSSC গ্রুপ সির পরীক্ষা দিয়েছি তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খুব ছোট একটি ভিডিও হতে চলেছে এবং তার পাশাপাশি অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধু বান্ধবদের একটু শেয়ার করে দাও এই ভিডিওর লিঙ্কটি, যাতে তারাও সচেতন হয়ে যায় এবং এখন থেকেই যাতে কম্পিউটার টেস্ট কি করতে হবে সেগুলো যাতে তারা রেডি করে ফেলতে পারে তাদের প্রোফাইলটি। তো চলো লেটস স্টার্ট, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তোমরা সকলে ভিডিও লিঙ্কটিকে একটু শেয়ার করে দিও। প্রথমেই আগে আমরা চলে আসবো হচ্ছে WBSSC গ্রুপ সির পরীক্ষার ক্রাইটেরিয়া বা মার্কস ডিভিশনটা কিভাবে তৈরি করা হয়েছে। আমরা সবাই জানি টোটাল আমরা 100 নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে এবং 100 নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা 60 নম্বর হয়ে গেছে অলরেডি। একাডেমিক স্কোর এবার তোমাদের 10 নম্বর দেওয়া হয়েছে। কম্পিউটার টেস্ট 15 নম্বরের কম্পিউটার টেস্ট, মানে একটা ভালো জায়গা কম্পিউটার টেস্ট কিন্তু রয়েছে, এখান থেকে কম্পিটিশন কিন্তু ছাকা হবে। দেন হচ্ছে ইন্টারভিউ 10 নম্বরের এবং এক্সপিরিয়েন্সের ওপরে 5 নম্বর দেওয়া হয়েছে। এক্সপিরিয়েন্সটা কাদের জন্য? যারা 2016 সালের ক্যান্ডিডেট, মানে যারা চাকরি পেয়েছেন এবং যারা চাকরি করতেন কিন্তু তারা চাকরি হারিয়েছেন, সেই ক্যান্ডিডেটরাই কিন্তু পাশ করলে তারা এক্সপিরিয়েন্সে 5 নম্বর পাবেন। কিন্তু 2016 সালে পরীক্ষায় বসেছি, উত্তীর্ণ হতে পারেনি, তারা কিন্তু এক্সপিরিয়েন্স হিসাবে 5 নম্বর পাবেন না, ঠিক আছে? তাহলে এক্সপিরিয়েন্স অনলি ফর যারা চাকরিরত ছিলেন বা কর্মরত ছিলেন তারাই একমাত্র পাবেন এটা, ঠিক আছে? এবার এই কম্পিউটার টেস্টের মধ্যে আপনাদের কি কি থাকবে, তোমরা কি কি কম্পিউটার টেস্টে পাবে? 15 নম্বর আমাদের কি হবে? শুধুমাত্র হচ্ছে টাইপিং টেস্টের উপরে জোর দেওয়া হয়েছে। দেখবে লেখা আছে টাইপিং প্রফিসিয়েন্সি, একদম পরিষ্কার দেখবে সিলেবাসের মধ্যে লেখা আছে। 15 নম্বর হচ্ছে আমাদের টাইপিং প্রফিসিয়েন্সির উপরে জোর দেওয়া হয়েছে এবং সেখানে তোমাকে টাইপ করতে হবে। কিভাবে টাইপ করতে হবে? বাংলা না ইংলিশে? তুমি ইচ্ছা করলে যে কোনো দিকে তুমি বেছে নিতে পারো, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, যেটা। তবে বাংলার ক্ষেত্রে একরকম তুমি সময় পাবে, ইংলিশের ক্ষেত্রে একরকম সময় পাবে। বাংলার ক্ষেত্রে একরকম মানে নির্দিষ্ট ওয়ার্ড টাইপ করতে হবে, ইংলিশের ক্ষেত্রেও একটা নির্দিষ্ট ওয়ার্ড টাইপ করতে হবে। তাহলে সেটার সংখ্যা কি, সেটার সময় কত, একবার আমরা দেখে নেব। সবার আগে টাইপিং এর ক্ষেত্রে আমাদের কি দরকার? আমাদের টাইপিং এর ক্ষেত্রে দরকার হচ্ছে হাত সেটটা। এই যে আমাদের কিবোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমাদের কিবোর্ডটা রয়েছে, এই কিবোর্ডে মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের কি, আমাদের হাত সেট করার একটা ব্যাপার আছে। এই হাতটা যখনই তোমার সেট হয়ে যাবে তখন তুমি ইজিলি কিন্তু তোমার কাছে কোন আঙুলে কোন সংখ্যাটা আছে সেটা তুমি ইজিলি ধরতে পারবে। দেখো এখানে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে প্রত্যেকটার মধ্যে আমাদের কিছু কিছু লেখা আছে, সংখ্যা লেখা আছে, মানে ওয়ার্ড লেখা আছে। সেই ওয়ার্ডগুলো আমি যখন হাত বসাচ্ছি তখন আমাদের ওয়ার্ড নিশ্চিত হয়ে যাচ্ছে যে আমার কোন আঙুলের আমরা কোন ওয়ার্ডটাকে ডিপ্রেস করছি, ঠিক আছে? তো এইটা হচ্ছে সব থেকে ভাইটাল জায়গা হচ্ছে আমাদের এই মানে কিবোর্ডটাকে হ্যান্ডেলিং করা। যে যত ভালোভাবে কিবোর্ডে হ্যান্ডেলিং করবে, মানে হাতটাকে রাখতে পারবে, তত সে ভালো এবং তত স্পিডে নির্ভুলভাবে সে কিন্তু টাইপ করতে পারবে। এটা কিন্তু আমি আগেই তোমাদের সে বিষয়টা বলে দিলাম। ওকে, এবার টাইপিং এর কি কি আছে আমরা একবার দেখে নেব। দেখো ইংলিশে যারা টাইপ করতে যাচ্ছে আমাদের, তাদের ক্ষেত্রে কি হচ্ছে, ইংলিশে টাইপের ক্ষেত্রে 200টা ওয়ার্ড তোমাকে টাইপ করতে হবে 10 মিনিটে। ক্লিয়ার? 200টা ওয়ার্ড তোমাকে টাইপ করতে হবে একদম 10 মিনিট, তার জন্য সময় পাবে তুমি, ঠিক আছে? কিন্তু যারা বাংলায় টাইপ করছে তাদের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে বাংলায় টাইপে আমরা 100টা ওয়ার্ড কিন্তু আমাদের টাইপ করতে হচ্ছে। মানে যেখানে ইংলিশে 200টা ওয়ার্ড টাইপ করতে হচ্ছে, সেখানে বাংলায় কিন্তু 100টা ওয়ার্ড টাইপ করতে হচ্ছে, মানে 100 কমে যাচ্ছে। কারণ বাংলার সংখ্যা বাংলার লেটারগুলো বুঝতেই পারছো। তো সেই হিসাবে 10 মিনিটই তুমি সময় পাবে। 10 মিনিটের মধ্যে তোমাকে কিন্তু এই ওয়ার্ডে টাইপ করতে হবে। অর্থাৎ যারা ইংরেজিতে করবে তারা মিনিটে কিভাবে লাগবে, মিনিটে 20টি ওয়ার্ড তার কিন্তু কি ডিপ্রেশন রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ মিনিটে তোমার 20টা ওয়ার্ড কিন্তু টাইপ করে নিতে হবে, তাহলেই তোমার 10 মিনিটে কিন্তু 200টা ওয়ার্ড তুমি টাইপ করতে পারবে।
ঠিক আছে। আর যারা বাংলাতে যাচ্ছে তাহলে তাদের মিনিটে কি করতে হচ্ছে, 10টি ওয়ার্ড টাইপ করতে হচ্ছে, কারণ তাদের 100টা ওয়ার্ড 10 মিনিটে টাইপ করতে হচ্ছে। বুঝতে পারলে আমি কি বললাম? তাহলে যখন তুমি প্র্যাকটিস করবে সেই প্র্যাকটিসের সময় অবশ্যই তুমি কিন্তু তোমার মানে কতটা স্পিড হচ্ছে হাতে এবং কতটা নির্ভুলভাবে সময়ের মধ্যে তুমি টাইপ করতে পারছো সেটা কিন্তু দেখাটা ভীষণভাবে জরুরি। ঠিক আছে, এর জন্য তোমাকে কি সফটওয়্যার ডাউনলোড করতে হবে আমি কিছুক্ষণ বাদেই বলে দিচ্ছি। ঠিক আছে, ফর্ম ফিল আপের সময় নির্ধারণ করতে হবে কোন ভাষায় তুমি টাইপ করবেন। ঠিক আছে, তোমার এরপরে যখন প্রিলিমস কোয়ালিফাই হয়ে যাবে তারপরে তোমাদের কিন্তু কোন ভাষায় কে টাইপ করতে হবে, কোন ভাষাতে টাইপ করবে তোমরা, তার জন্য একটা কিন্তু কমিশন থেকে সংশ্লিষ্ট ফর্ম বা কিছু একটা দেবে, যে ভাষায় যে ফিল আপ করবে সে ভাষায় তাকে টাইপিং করতে হবে। এই হচ্ছে মেন কথাটা। ক্লিয়ার? এবার এই টাইপিং এর ক্ষেত্রে অ্যাকুয়ারেন্সি কি বলা হচ্ছে দেখো ভালো করে। কেন্দ্রের যদি নিয়ম দেখো, তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের যদি নিয়ম দেখো, তাহলে কি করতে হবে, সেই নিয়ম অনুসারে 93% জেনারেলরা যদি অ্যাকুরেন্সি রাখে তাহলে তাকে কিন্তু ধরে নেওয়া হয় যে সে ঠিকঠাক টাইপ করেছে, মানে নির্ভুলভাবে। 100% নয়, ঠিক আছে, 100% নয়, 93% হলেই কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের পরীক্ষায় যে টাইপগুলো হয় তাতে 93% অ্যাকুরেন্সি জেনারেলদের ক্ষেত্রে ধরা হয়। আর এসসি এসটি বা এদের ক্ষেত্রে সেটা কমিয়ে 90% রাখা হয়, যাতে 90% তারা নির্ভুলভাবে টাইপ করতে পারে। ঠিক আছে, কিন্তু রাজ্যের ক্ষেত্রে কি হবে, রাজ্যের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মানে সেই পরিসংখ্যানটি হয়তো থাকবে, অর্থাৎ 98% তারা রাখতে পারে, যেমন কম্পিটিশন হবে সেই অনুসারে 98% তারা অ্যাকুরেন্সি রাখতে পারে বা 98 থেকে 100% অ্যাকুরেন্সি তারা রাখতে পারে। এতে রাজ্যের কিছু বলার কিছু নেই, মানে রাজ্য এটা ইচ্ছা করলে করতে পারে। আমি কেন্দ্রেরটা বললাম, কেন্দ্রে হচ্ছে 93% জেনারেলদের অ্যাকুরেন্সি রাখা হয়, নির্ভুল টাইপ হচ্ছে কিনা সেটা দেখে, আর এসসি এসসিদের ক্ষেত্রে সেটা 90% হয়। আমাদের রাজ্যের ক্ষেত্রে সেটা কিন্তু কম বেশি অবশ্যই হতে পারে। তাই আমাদের চেষ্টা করতে হবে কি, আমাদের চেষ্টা করতে হবে নির্ভুলভাবে আমরা যত তাড়াতাড়ি টাইপ করতে পারি। ঠিক আছে, এবার বলি এর জন্য তুমি কত নম্বর পেলে তুমি টাইপের জন্য রেডি হতে পারো। দেখো আমাদের যে সিট সংখ্যা রয়েছে সেই সিট সংখ্যা অনুসারে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তার অন্তত 3 গুণ রাখবে। ঠিক আছে, কেন 3 গুণ? কারণ হচ্ছে শুধু টাইপ মানে রিটেন হয়ে যাওয়ার পর টাইপ হয়ে গেলেই সে চাকরি পাচ্ছে না, টাইপিং হয়ে যাওয়ার পর তাকে ইন্টারভিউ দিতে হচ্ছে। তার মানে আমাদের প্রিলিমস থেকে ছেকে আমাদের টাইপ টেস্টে নিয়ে আসা হচ্ছে, টাইপ টেস্ট থেকে ছেকে তার মানে 3% আমরা দেখতে পাচ্ছি যে 3:1 যদি তারা সার্কেল করে তাহলে 3:1 মানে প্রত্যেকটি সিট পারপাসে 3 জন করে সদস্য সংখ্যা দিতে হবে, তারপরে সে হবে, সেটা বাড়তেও পারে। সুতরাং একটা হিউজ পরিমাণ মানে স্টুডেন্ট কিন্তু এই প্রিলিমসে পাশ করার পর তাদের কিন্তু এই টাইপিং টেস্টে ডাকা হবে এবং ছাকা হবে এই টাইপিং টেস্টটা থেকে, এটা আমার মনে হয়। কারণ যা পরীক্ষার কোশ্চেন সোজা এসছে তাতে আমরা দেখতে পেয়েছি 52 মোটামুটি আউট অফ 60 অনেকজন স্টুডেন্ট পেয়েছে। তাই আমার ব্যক্তিগত মত, যারা 52 পর থেকে রয়েছে তারা একেবারে নিরাশ না হয়ে তোমরা কিন্তু টাইপিং টেস্টের উপরে জোর দাও। ঠিক আছে, যাদের স্কোর মানে 52 থেকে আসছে তো তারা টাইপিং এর উপরে জোর দিতে পারি। ঠিক আছে, যদি এর মাঝখানে টাইপিং টেস্ট না থাকতো তাহলে কিন্তু একদম আমি বলতে পারতাম 58, 57, 56 যে মানে এই কাট অফটা হতে পারে। যেমন গ্রুপ ডির ক্ষেত্রে কোনো রকম আমরা জানি যে কোনো রকম আমাদের টাইপিং টেস্ট নেই বা মাঝখানে কোনো পোস্ট নেই, সুতরাং এদেরকে ছেকেই ইন্টারভিউতে রাখবে। ঠিক আছে, কিন্তু তোমাদের কি হবে, তোমাদের একটা হিউজ পরিমাণ, অর্থাৎ সেটা হচ্ছে 4-5 গুণ হতে পারে যে তোমাদের সেটা ডাকতে পারে আমাদের টাইপিং টেস্টের ক্ষেত্রে। তাই আমার ব্যক্তিগত মত অনুসারে 52 আপ যারা রয়েছে, 52 থেকে যাদের মার্কস রয়েছে তারা ধীরে ধীরে টাইপের প্র্যাকটিস করা শুরু করে দাও। আর যারা এসসি এসটি বা ওবিসি রয়েছে তারাও মোটামুটি 50 আপ থেকে তোমরা কিন্তু স্টার্ট করতে পারো। তো 50 আপ থেকে আমি বলবো যে মোটামুটি তোমরা প্র্যাকটিসিং এর মধ্যে কিন্তু নিজেকে রাখো। 52 হলে সব থেকে ভালো হয়, এটা আমার ব্যক্তিগত মত। এটা 51ও হতে পারে, 53ও হতে পারে। ঠিক আছে, তো এই হচ্ছে মেন ব্যাপার। 2 নম্বর হচ্ছে কোথা থেকে তাহলে আমরা টাইপ শিখবো। টাইপ শেখার জন্য তুমি টাইপ মাস্টার বলে একটি সফটওয়্যার তুমি ডাউনলোড করে নিতে পারো ফ্রি অফ কস্ট। সেখান থেকে তুমি বসে তোমার সামনে দেখবে একটা টাইমিং রয়েছে এবং সেই টাইমে তোমার কিছু লিখে দেওয়া আছে, সেটা দেখে দেখে তোমাকে টাইপ করতে হবে। সময়ের মধ্যে সেটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, ব্যাক করতে পারবে না, যেমন ভাবে পরীক্ষায় হয়। ঠিক আছে, এইভাবে টাইপ মাস্টার দিয়ে তুমি কিন্তু তোমার টাইপটাকে সেরে ফেলতে পারো। কিন্তু প্রশ্ন হচ্ছে টাইপ মাস্টার দিয়ে তুমি দেখে দেখে টাইপ করবে, কিন্তু টাইপেরও কিছু নিয়ম আছে।
তাহলে সেই নিয়মগুলো কি করে হবে? যেমন দেখতে পাচ্ছ এখানে এখানে প্রত্যেকটা ওয়ার্ডের কিওয়ার্ডের সঙ্গে বা বাটনের সঙ্গে এক একটা কালার দেওয়া হয়েছে। কেন কালারটা দেওয়া হয়েছে? কারণ হাতটা এই পজিশনে রাখতে হবে তোমাকে, যে পজিশন থেকে তুমি এই আঙুলটা দিয়ে এই কটা মানে যে বাটন রয়েছে এই কটা বাটনে যাতে ডিপ্রেস করতে পারো, ঠিক আছে? এই কালার দিয়ে তুমি এই তিনটেকে করতে পারো, এইটা দিয়ে তুমি এই তিনটে করতে পারো, এইটা দিয়ে এই পুরোটা করতে পারো, তার জন্য এটা দেখানো হয়েছে। আর এইটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে আমাদের এই বাটনটার জন্য। তেমনই ভাবে এই যে তুমি দেখতে পাচ্ছ এইগুলোর ক্ষেত্রে এরকম লেখা আছে, মানে বুঝতে পারছো হাতের একটা ভঙ্গি রয়েছে, হাতের একটা সেটিং রয়েছে। যে সেটিংটা তুমি যদি না শেখো তাহলে কিন্তু তুমি ওই দেখে দেখে টাইপ করে তোমার স্পিড কিন্তু বাড়বে না, একদম পরিষ্কার কথা। কারণ এখানে কোনো লজ্জা বা কোনো মন ভোলানোর কিছু নেই। কারণ আজকে তুমি কষ্ট করে প্রিলিমস পাস করে গেলে আর সেখানে গিয়ে টাইপিং তুমি পাস করতে পারলে না, সেটা সত্যি একটা প্যাথেটিক ব্যাপার হয়ে তোমার দাঁড়াবে, ঠিক আছে? আর তার জন্য আমরা কি বলছি দেখে নাও। তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে ওয়ার্ডগুলো দেখতে হচ্ছে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, এই কালার অনুসারে তোমাকে কিন্তু এই হাতটাকে এভাবে বসাতে হবে এবং এইভাবে তোমাকে কিন্তু টাইপ করতে হবে। এর জন্য একটা সুন্দর গাইড তোমার দরকার। আমি বলছি এতগুলো কষ্ট করে করেছো তো, যদি তুমি এইটা দেখে করতে পারো তাহলে খুব ভালো। আর যদি তোমার মনে হয় যে স্যার একটা গাইডেন্স পেলে ভালো হয়, তাহলে আমি গাইড হয়ে শিখতে পারি, তাহলে আমি বলবো তুমি যে কোনো টাইপের জায়গায় যারা টাইপ শেখান সেখানে গিয়ে তুমি একবার কথা বলে দেখতে পারো। তবে সেখানে যা কোর্স ফি বলবে সেটা সত্যি তোমাদের ক্ষেত্রে অনেকটাই ব্যয়সাধ্য হতে পারে, কারণ তারা স্বাভাবিকভাবে তোমাকে ধরে শেখাবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে। ধরে শেখানো মানে তোমাকে ইনস্ট্রাকশন দেবে, হাতে ধরে তো আর শেখাতে পারবে না কেউ, তোমাকে ইনস্ট্রাকশন করবে যে এই যে দেখে নাও এই আঙুলটা এই কটা ওয়ার্ডের জন্য, এইটা এই ওয়ার্ডের জন্য, এটা এই কটা ওয়ার্ডের জন্য, এইভাবে তোমাকে বলবে, দিয়ে তোমাকে প্র্যাকটিস করে নিজেকেই করতে হবে। কিন্তু এর যে ফর্মুলাটিক দিকগুলো সেগুলো কিন্তু তোমাকে আয়ত্ত করতে হবে। এর জন্য আড্ডা 247 বেঙ্গলি তোমাদের জন্য একটা সুন্দর টাইপ মাস্টার্সের কোর্স নিয়ে এসছে, ঠিক আছে? একদম সুন্দর, যেটা আর কোথাও তুমি পাবে না। টাইপিং মাস্টার ক্লাস, ঠিক আছে? টাইপ করার ট্রিক্স ও মেথড, এই যে ট্রিক্সগুলো রয়েছে এটা তুমি এই টাইপ মাস্টার্স ব্যাচটার মধ্যেই পেয়ে যাবে। এখানে কি শেখানো হবে দেখো, আমি কোনো লুকোনো চুরোনি নেই, আমি একদম সামনে খুলে রেখেছি। ফার্স্ট ক্লাসে ইন্ট্রোডাকশন, কি শর্টকাট, হাউ টু প্লেস ফিগার, তোমার ফিঙ্গার সেটিং। তোমার সেকেন্ড ক্লাসে কি করা হবে, মিডিল রো, হাউ টু সেট ফিঙ্গার, ঠিক আছে? ASDF রুল, LKJ রুল, এটা শেখানো হবে। থার্ড ক্লাসে কি হবে, লাস্ট রো প্র্যাকটিস, হাউ টু ইউজ ফিঙ্গার। ফোর্থ ক্লাসে শেখানো হবে নাম্বার রো প্র্যাকটিস। ফিফথ ক্লাসে শেখানো হবে স্পেশাল সাইন প্র্যাকটিস। সিক্স ক্লাসে লেখা হবে ফাইনাল রিভিশন ফুল প্র্যাকটিস। একদম 6টা ক্লাস তোমার জন্য, এই 6টা ক্লাস রয়েছে। এই 6টা ক্লাসে তুমি টাইপে নিজেকে এক্সপার্ট করতে পারো যদি তুমি চাও। কারণ তুমি যেখানেই ভর্তি হও না কেন, তোমাকে হাতে ধরে টাইপ কেউ শেখাবে না, তোমাকে বলেই দেবে হাতটা এইভাবে ফিঙ্গার রাখো, টাইপ করো, তোমাকে এত কিছু তারা দেখাবে না। আর এই যে ব্যাচটা, এই ব্যাচটায় আমাদের যিনি টাইপ শেখাচ্ছেন তিনি একদম সেন্ট্রাল গভর্নমেন্টেরই লোক, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অনুসারেই তোমাকে এই কটা ভাবে শিখিয়ে তোমাকে টাইপটা তারা শিখিয়ে দেবে। সম্পূর্ণ ভিডিও কোর্স, তুমি তোমার সময় মতো যখন খুশি দেখে নাও, কেউ তোমাকে বাধা দেবে না, এবং প্রত্যেকটি ক্লাসের সঙ্গে PDF এর মধ্যে যুক্ত রয়েছে। তো এরটাই আড্ডা 247 বেঙ্গলি তোমাদের জন্য এবার এই টাইপিং মাস্টার্সের ক্লাস এনে দিচ্ছে। যদি সম্ভব হয় তোমাদের নেওয়া, তুমি নিয়ে নেবে, কারণ বিশেষ কিছু দাম নয়, 200 টাকার মধ্যেই এই কোর্সটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা এই কোর্সটা নিতে আগ্রহী তারা ইজিলি তোমরা কোর্সটাকে বেয়ার করতে পারো। তো এই কোর্সটা নেওয়ার জন্য কি করতে হবে, তোমাকে কুপন কোড Y368 এই কুপন কোডটা ইউজ করতে হবে, অথবা তুমি আমাকে কল করে নিতে পারো 8013492626 এই নাম্বারে তুমি কল করে নিতে পারো যদি এই টাইপ মাস্টার ব্যাচটা তুমি নিতে চাও, ঠিক আছে? এবার এই যে টাইপ মাস্টার যে ব্যাচটা রয়েছে, এই ব্যাচটা তুমি নিজেও কিন্তু কিনতে পারবে। কিভাবে কিনবে তোমাকে একটু বলে দিই। তোমাদের প্রত্যেকের প্লে স্টোরে গিয়ে আড্ডা 247 অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। কি অ্যাপ? আড্ডা 247 এক্সাম প্রিপারেশন, এই অ্যাপটাকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করে প্রথমে ফোন নাম্বার দেবে, ঠিক আছে? প্রথমে ফোন নাম্বার দিয়ে দেবে, দিয়ে রেজিস্ট্রেশন করবে। তারপরে সিলেক্ট ইওর এক্সাম বলে একটা অপশন আসবে, সেখানে স্টেট এক্সাম এই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল এটাকে ক্লিক করবে। ক্লিয়ার? এরপরে কি হবে, ফোনের ভাষা আসবে, বাংলা না ইংলিশ, এরকম দুটো লেখা উঠবে, বাংলা না ইংলিশ। তোমার যেটা প্রয়োজন মনে হবে তুমি সেটা নিয়ে নেবে, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ।
নেবার পর দেখবে ব্যাচটা এইভাবে ওপেন হয়েছে তোমার অ্যাপটা, যার এক পাশে হোম আছে আরেক পাশে স্টোর আছে। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর বা দোকান অপশন সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখবে নেক্সট যে পেজটা খুলেছে, একটু স্ক্রল করলে ভিডিও কোর্স বলে লেখা আছে, দেখেছো? ওই ভিডিও কোর্সে এই যে ভিডিও কোর্স বলে লেখা আছে, দেখো এই যে ভিডিও কোর্স, এখানে ক্লিক করবে। ক্লিক করলে তুমি দেখবে এই যে টাইপ মাস্টার্স এর কোর্সটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই টাইপ মাস্টার্স এর কোর্সের ছবি বা লেখাতে ক্লিক করবে। করলেই দেখবে ব্যাচটা ওপেন হবে। ওপেন হয়ে গেলেই সবুজ রঙের বক্সে একটা কুপন লেখা থাকবে, তুমি ওই কুপন ঘরের ক্লিক করবে। সবুজ রঙের বক্সটাতে ক্লিক করলেই দেখো এন্টার কুপন কোড এসছে। এখানে কি লিখছো তুমি, Y368, ঠিক আছে? লেখার পর এই যে অ্যাপ্লাই বাটনটা আছে, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে, ঠিক আছে? Y368 থেকে অ্যাপ্লাই। তারপরে দেখো ইউজ কয়েন, এই বক্সটাতে ক্লিক করবে, তাহলে ব্যাচের দাম কমে গেল। এবার বাই নাও অপশানে গিয়ে তোমার যদি নিজস্ব ফোনপে বা গুগল পে থাকে, সরাসরি এই পে অপশানে ক্লিক করবে। করার পর ফোনপে বা গুগল পে ছবিতে ক্লিক করে একদম ডিরেক্ট পেমেন্ট করে দেবে। আর যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করে তাহলে কি হবে, এই রকম পেজটা খুলবে, দেখে নাও। যদি অন্য কেউ পেমেন্ট করে, তোমাকে এই অ্যারোতে ক্লিক করতে হবে, করে এই যে ওয়ালেটে ক্লিক করতে হবে। করার পর ফোনপে হলে ফোনপে, গুগল পে হলে গুগল পে, ফোনপেতে ক্লিক করলে, করার পর যিনি পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এখানে বসিয়ে ভেরিফাই করবে। ভেরিফাই করলেই দেখবে তোমার এখানে পে অপশনটা ক্লিক হয়ে গেছে, অর্থাৎ লাল হয়ে গেছে। এবার প্লে অপশনে ক্লিক করে তুমি সরাসরি পেমেন্ট করে দিতে পারবে। অর্থাৎ যিনি পেমেন্ট করবেন তার কাছে একটা আড্ডা থেকে মেসেজ যাবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে জাস্ট পেমেন্ট করে দিলেই হয়ে যাবে। মাত্র 200 টাকার ভেতরে তোমরা এই ব্যাচটা দেখতে পাচ্ছ। 126 টাকা আপাতত দেখতে পাচ্ছ। ব্যাচের দাম কিন্তু বাড়বে, যেহেতু প্রথম এটা তোমাদের সামনে লঞ্চ করা হলো, তাই এখনো পর্যন্ত 126 টাকায় তোমরা সম্পূর্ণ টাইপের গাইডেন্সটা পেয়ে যাবে, ঠিক আছে? যার মধ্যে টোটাল 6টা ক্লাসে এই সাব টপিকগুলো তোমাকে শেখানো হবে টাইপিং এর জন্য। তাই এতদূর যখন এগিয়ে এলে, এবার মাত্র 126 টাকার জন্য নিজের লাস্ট প্রস্তুতিটাকে আটকে রেখো না। তোমরা সকলে এই ব্যাচটা নিয়ে শুরু করে দাও তোমার টাইপিং এর প্রস্তুতি। কারণ 126 টাকাটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপারটা হলো তোমার যখন শেষ মোমেন্টে তোমার ডাক আসবে, তখন তুমি হাজারো চেষ্টা করলে আমি গ্যারেন্টি দিলাম তুমি এই স্পিডটা তুলতে পারবে না হাতে, ঠিক আছে? তাই 126 টাকা দিয়ে তুমি এই টাইপিং মাস্টার্সের ক্লাসটা কিনে নাও এবং শুরু করে দাও তোমার প্রস্তুতি, না হলে কিন্তু পিছিয়ে পড়বে। ভর্তির জন্য তোমরা কল করতে পারো 8013492626 নাম্বারে। আরেকবার বলি 8013492626 নাম্বারে কল করে নিতে পারো ব্যাচে ভর্তির জন্য। আর মনে রাখবে তোমাদের ডিসকাউন্ট কুপন কোড হচ্ছে Y368। এই ব্যাচের প্রাইসটা 126 টাকা আফটার ডিসকাউন্ট। এরপরে কিন্তু গোটা 50 জনের পর এই ব্যাচটার প্রাইস কিন্তু বাড়বে, 200 টাকার মধ্যে কিন্তু ব্যাচটার প্রাইস হবে। তাই আশা রাখবো যে তোমরা 126 টাকায় প্রথম 50 জন এই ব্যাচটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এইটুকু রাখলাম। আমি আমার কর্তব্য বলে গেলাম, এবার তোমার ডিসিশন। তুমি যেখানে ভালো মনে করবে, যেখানে প্র্যাকটিস তোমার ভালো হবে সেখানেই তুমি করবেন। কারণ গ্রুপ সির পরীক্ষায় কমন তোমরা দেখেছই যে আড্ডা 247 বেঙ্গলি দাঁড়িয়ে কমন দিয়েছে, যেটা তোমাদের দ্বারা কৃতজ্ঞতা স্বীকার পেয়েছি আমরা। তো এইভাবেই আমরা কিন্তু টাইপ মাস্টার্স কোর্সেও তোমাকে একজন দক্ষ টাইপিস্ট তৈরি করে এক্সামে পাঠানোর চিন্তা ভাবনাটাও রেখেছে। তাই মাত্র 126 টাকা দিয়ে তুমি এই টাইপ মাস্টার ব্যাচটা কিনে নাও। কুপন কোড Y368 অথবা ফোন করে নাও 8013492626, অথবা যে পদ্ধতিতে আমি ভর্তির প্রসেসটা দেখালাম এই প্রসেসে ভর্তি হয়েছেও, ঠিক আছে? চলো তাহলে আজকের ভিডিও এইটুকু পর্যন্ত রাখলাম। সকলে অনেক শুভকামনা রইল, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই নেক্সট পরীক্ষার জন্য প্রস্তুতি রাখো। কারণ আগামীকালে আগামী দিনে আরো অনেক পরীক্ষা আসছে। তাই তোমার কোয়ালিফিকেশন অনুসারে যে যে পরীক্ষাগুলো তুমি দিতে পারো তার একটা সুন্দর ভিডিও আমি করে দিচ্ছি, তোমরা একবার দেখে নিও এবং সেইভাবে তোমরা কিন্তু এগোতে শুরু করো। মনে রাখবে যে প্র্যাকটিসটা শুরু করেছো, যে প্রস্তুতির সময়টা এতদিন রুটিনের মধ্যে দিচ্ছিলে, সেটা একদিনে নষ্ট হতে দিও না, না হলে কিন্তু আবার এতটাই সময় লাগবে সেই প্রস্তুতিটাকে মজবুত করতে। তো চলো আজকে এইটুকু পর্যন্ত। সকলে ভালো থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমাদের যদি মূল্যবান কোনো মন্তব্য থাকে, গুরুত্বপূর্ণ কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলো না। ধন্যবাদ সকলকে।